আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে সাইফিং 20 গোড়া মেশিন দেখাবো। আর যে মেশিনটা এখানে দেখতে পাচ্ছি এটা আপনার কি মেশিন? এটা 20 হর্সের মেশিন সাইফিং। আচ্ছা, মেশিন তো কালার টালার একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আর এটা হচ্ছে 20 গোড়া মেশিন। 20 ঘোড়া মেশিন। এখন সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে 20 গোড়া মেশিন পাওয়ার টিলারের জন্য। পাওয়ার টিলারের জন্য। আচ্ছা, তাহলে এই মেশিনটার প্রাইস কত রাখছেন? এটা প্রাইস আপনার আসবে 38,000 টাকা আসবে। 38,000 টাকা। ক্রাঙ্ক স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড, মেন চাক্কা খোলা পড়ে নাই। আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে 38,000 টাকা। আমরা তিনটা মেশিন দেখাবো, তো এটার প্রাইস বলে দিলাম। আর এরপরে আরো একটা 20 দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা ওটাও আপনার 20 ঘোড়া এয়ার কুলার সাইফিং এটা। আচ্ছা, তাহলে এই মেশিনটা আপনার প্রাইস কত আসবে? এটা প্রাইস আসবে 24,000 টাকা। 24,000 টাকা। এটা মানে এই সাইফিং 20 ঘোড়া মেশিন। সাইফিং 20 ঘোড়া মেশিন। আচ্ছা, আরো একটা 20 ঘোড়া মেশিন আমরা এদিকে দেখতে পাচ্ছি। তাহলে এখন যে 20 ঘোড়া মেশিনটা এখানে দেখতে পাচ্ছি, এটা প্রাইস কত রাখছেন? এটা প্রাইস 28,000 টাকা দাম। 28,000 টাকা। 28,000 টাকা। তাহলে তিনটারই আমরা রেট বলছি। এখন তিনটা আমরা একটু স্টার্ট দিয়ে দেখাই কোনটা কি কন্ডিশনে আছে। আর দোকানের ঠিকানা হচ্ছে বাঁশবাড়িয়া বাজার, গাংনী থানা, মেহেরপুর জেলা। আর আপনাদের কাছ থেকে এছাড়াও মানে আমরা তিনটা 20 মেশিন দেখালাম। 16 হার্স 12 হার্সের মেশিন তো প্রচুর আছে, প্রচুর পরিমাণে আছে। সব নতুন এয়ার কুলার আছে, এয়ার কুলার আছে, ওয়াটার কুলার আছে, মানে সকল ধরনের আছে। সকল ধরনের। L32 আছে, L32। হ্যাঁ, নন সেল দুটোটাই আছে, সকল ধরনের আছে। তবে আমরা তিনটা 20 মেশিন দেখালাম। আরো অনেক আছে, দেখা আছে ওই যে ইমি মেশিন ফ্রেশ কন্ডিশনে ইঞ্জিন আছে আমার কাছে। ইমি 185 190 এরকম আছে, মানে সকল ধরনের আছে। তাহলে স্যার এই আপনার ওই যে প্রথম যে মেশিনটা আমরা দেখলাম 38,000 টাকা যেটা রেট বললেন, মানে সর্বোচ্চ ওটা মানে ভালো, ওটা সর্বোচ্চ ভালো। ওটা মনে করেন যে নিবে তার জন্য মানে একদম পারফেক্ট ওটা, যার কারণে ওটা 28,000 টাকা, 38,000 টাকা দাম। 38,000 টাকা। আর এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 28,000 টাকা। 28,000। আর ওই পাশে আরো একটা 20 মেশিন, ওটা আছে 24,000। ওইটা হচ্ছে 24,000। তাহলে সর্বপ্রথম আমরা এই 38,000 টাকা স্টার্ট দিয়ে দেখাবো। চলেন, আমরা এই মেশিনটা যেহেতু 38,000 টাকা রেট বলছেন, আমরা একটু সাইড দিয়ে একটু দেখাই, তারপরে স্টার্ট দিলে ভালো হবে। মানে এটা হচ্ছে হেডের সাইড, একদম ফ্রেশ। অনেকে বলে যে ভাই পয়সা লাগুক সমস্যা নাই, ইঞ্জিন ভালো কোয়ালিটি দিতে হবে, ফ্রেশ কোয়ালিটি দিতে হবে, যার কারণে এটা রেটটা অনেক, এই জন্য রেটটা বেশি। আর ইঞ্জিন হলে একদম ফ্রেশ। এই যে এটা হচ্ছে সাইড কভার, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। তাহলে এই 38,000 টাকার মেশিনটা আগে স্টার্ট দিয়ে দেখাবো। এই যে এখানে যে এয়ার কুলার, এই যে রেড ওয়াটার, আমরা বলি রেড ওয়াটার, আমাদের আঞ্চলিক ভাষা, অনেক জায়গার লোক বলে এয়ার কুলার। এটা পিতল অরিজিনাল, মানে এর ভেতরে যে এটা আছে এটা পিতল অরিজিনাল। আর মেশিনটা তো একদম ফ্রেশ। এই যে সাইলেন্সার দেখলে বোঝা যাবে, সাইলেন্সার পড়েনি এখনো, অনেকদিন পড়ে রয়েছে, যার কারণে এটা একটু জং মচ্ছে পড়ে গেছে, কিন্তু ফ্রেশ আছে, মানে পড়েনি বলে এটা একটু সাদা ভাব আছে। আর এয়ার ক্লিন একদম সাইলেন্সার সবকিছু পারফেক্ট। আর এই যে হেডের সাইড। আচ্ছা, তাহলে এটা একটু স্টার্ট দেন। আচ্ছা, স্টার্ট দেন, বিসমিল্লাহ বলি। ও হেভি সুন্দর। বাস বন্ধ করে দেন। তাহলে এই মেশিনটার রেট হচ্ছে 38,000। আর এখন যেটা স্টার্ট দিলাম, এটা রেট তো আমরা প্রথমে বলছি, আবার এখনো বলে দিলাম, এটা হচ্ছে 38,000 টাকা। সর্বপ্রথমে বলে দিয়েছি 38,000 টাকা রেট। আর এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। তাহলে এবার আমরা স্টার্ট দেব হচ্ছে 24,000 টাকা। তাহলে এটাও 20 মেশিন, এটাও 20 মেশিন। আর আজকে তিনটা আমরা 20 মেশিন দেখাচ্ছি সাইফিং। দেন স্টার্ট দেন। হেভি সাউন্ড, হেভি সুন্দর। বন্ধ করে দেন। বন্ধ করে দেন।
আচ্ছা, তাহলে এই যে মানে মেশিনটা স্টার্ট দিলাম, এটা প্রাইস হচ্ছে 24,000। আর এটা হচ্ছে সাইফিং কোম্পানির 20 মেশিন। আর আপনারা সাউন্ড শুনলেন, খুব সুন্দর সাউন্ড। আর আমরা আরও একটা মেশিন আপনাদেরকে দেখাইছি 28,000 টাকা দামের, ওই মেশিনটা আমরা এখন স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। আমরা এই যে মেশিনটা স্টার্ট দিয়েছিলাম ফার্স্ট টাইম, এটা আমরা রেট আপনাদেরকে বলছি 38,000 টাকা। আর এখানে যে মেশিনটা আমরা স্টার্ট দিয়ে দেখালাম, এটা হচ্ছে 24,000 টাকা। আর এখন এখানে যে মেশিনটা আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো, এটার প্রাইস হচ্ছে 28,000 টাকা। আর তিনটাই সাইফিং কোম্পানির 20 মেশিন, চিটাগাং বিল্ডার্সের। এই মেশিনটা স্টার্ট দেন দেখি। এখানে একটু চাপ দিয়ে ধরো, মেশিনটা নড়ে যাচ্ছে। বাহ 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 বাহ, বন্ধ করতে বন্ধ করতে। আচ্ছা, তাহলে কি দাম দর করার কোনো অপশন আছে? দাম দর করা অপশন বলতে আমি যেহেতু এখানে অপশন থাকে না, যেহেতু আমি ফিক্সড প্রাইস একটা বলে দিই। জি, এই যে এখন যেটা দেখাচ্ছি এটা আছে 28,000 টাকা। 28,000 টাকা এটা প্রাইস হচ্ছে। আর চিটাগাং বিল্ডার্স সাইফিং কোম্পানি 20 মেশিন। আর আমরা এটার প্রাইস যেহেতু 28,000 বলছি, এখানে কি দাম দর করার আর কোনো অপশন আছে না? একদম ফিক্স সুযোগ নাই, ফিক্সডই বলে দিছি। কিন্তু তারপরে এখন যদি কোনো কাস্টমার ভাই যদি কোনো আপত্তি করে, তার জন্য অল্প কিছু, মানে সামান্য কিছু, এর বেশি হবে না। না। আচ্ছা, তাহলে এই 28,000 টাকার এই মেশিনটা তো আমরা সুন্দরভাবে দেখলাম, আর সাউন্ড কোয়ালিটি তো খুবই সুন্দর। হ্যাঁ, অনেকে বলবে যে ভাই একবারে ফিক্সড বলে দিয়েছে যে আমার পক্ষ থেকে 200 টাকা কম নেন। এখন কথা একটা বলে ফেললে তো আর এটা ফেলা যাবে না। না না, সামান্য একটু। আর এটার এই যে হেডের সাইড একদম ফ্রেশ, কালার সবকিছু সুন্দর আছে। আর সাইড কভারটা আমরা একটু এদিক থেকে দেখাই। এই হচ্ছে সাইড কভার, খুবই সুন্দর মেশিন। আচ্ছা, তাহলে আমরা এই যে এখানে যে দুইটা মেশিন, আরো 20 মেশিন দেখালাম, ওই দুইটা মেশিনের কাছে যাই। আর এখানে এই মেশিনটা আমরা দেখালামই, তাহলে ওখানে চলেন যাই। এটা হচ্ছে 28,000 টাকা দামের যে মেশিনটা আপনাদেরকে দেখালাম, ওটা দেখালাম লাস্টেরটা 28,000 টাকা, এটা লাস্টেরটা। আর এখানে আর ফার্স্টের যে এটা ফার্স্ট এটা হচ্ছে ফার্স্ট। হ্যাঁ, ফার্স্ট যেটা দেখেছে এটা। আচ্ছা, এই 38,000 টাকাটাও কি ফিক্সড প্রাইস? এটা ফিক্সড প্রাইস, এটা মানে আমাদের কোনো সুযোগ দেওয়াই যাবে না, এরকম একটা ব্যাপার সেবার। মানে কাস্টমাররা বলে যে ভাই এটা আমার কাছে আছে, একটা ভালো একটা ফ্রেশ কোয়ালিটি ইঞ্জিন দিবেন। ওখানে বসি কথা বলেন, তাহলে মেশিনটা সহ দেখা যাবে। ভালো কোয়ালিটি একটা ফ্রেশ একটা ইঞ্জিন দিবেন, যার কারণে এখন কোন ভাই নেবে বলতে পারে না কার ভাগ্য আছে না আছে, যার কারণে এটা তো মানে একদম কোম্পানি মেশিন। হ্যাঁ, এই যে এর ফ্যানের কালার টালারগুলো এগুলো একদম নতুন, একবার ফ্রেশ। সাইডের কালার টালার, হেডের এই বডির কালার টালার একদম। এখানে এই যে ফ্যান বেল্টটা আছে না, এটা ম্যাগনেট কয়েল। এখানে আবার ম্যাগনেট আছে লাইটের জন্য, মানে ওখান থেকে লাইট মানে জ্বালানো যাবে। রাতের বেলায় চাষ করলে বা টলি চালালেও রাতের লাইট জ্বালে, যে কোনো ক্ষেত্রে সে লাইট ব্যবহার করতে পারবে। আচ্ছা, তাহলে এটাতে কোনো মানে সুযোগ নেই না। এই 38,000 টাকাটা একদম। আচ্ছা, তাহলে এরপরে যেটা এই 24,000 টাকা ছিলেন, এটাও আপনার ফিক্সড। এটা অল্প কিছু, ফার্স্টে বললাম না যে 100-200 টাকা যদি কোনো ভাই যদি আবদার করে সেটা মেনে নিতে হবে, ওরকমই মানে এই সামান্য এটাতে মানে ডিসকাউন্ট করা যাবে। 24,000 টাকা এটা। আর এই এখানে যেটা দেখাইছিলাম এটা হচ্ছে আপনার ওটা 28,000। এটা 28,000 সামান্য, মানে হালকা কিছু হয়তো ডিসকাউন্ট। এই তিনটা মেশিন দেখেছি, তিনটা রেটে আমি বলে দিচ্ছি। আচ্ছা, তাহলে এই মেশিনটারও মানে কালার খুব সুন্দর আছে। হ্যাঁ, সুন্দর আছে, সাউন্ড কন্ডিশনও ভালো আছে মাশাআল্লাহ, কিন্তু মেশিনের সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর। আচ্ছা, তাহলে ভিডিও তো আমরা শেষ করে দেব। হলো আমাদের ঠিকানাটা আমি বলে দিই। আমাদের ঠিকানা আছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার।